হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকেই বলেছো যে দিদি ককাটেলের ঘরে লাঠি দিয়ে দাও, আর একজন কমেন্ট করেছো দেখলাম দিদি ককাটেলের সাথে ডাব রেখো না। সত্যি আমি ককাটেলের সাথে ডাব রাখবো না, আমি ডাব এনেইছি পিজনের সাথে রাখার জন্য। আর ককাটেলের যা ধারালো ঠোঁট রে, যদি একবার কামড়ে দেয় তাহলে আরে ডাবগুলোর বাঁচার সম্ভাবনাই নেই। তো কি করবো, প্রথমে আপাতত রয়েছে বড় জায়গা, তো সেই জন্য অসুবিধা হচ্ছে না। যদি ছোট হতো জায়গাটা তাহলে ঠোকরা ঠুকরি। তো আমি এখনই কিন্তু জঙ্গলে বেরিয়ে পড়বো। একদম বাজে চিন্তা ভাবনা নয়, আমি কিন্তু ডাল কাটতে যাবো। তো চলো দা নিয়ে বাগানে যাই, গিয়ে ফটাফট করে শাখা প্রশাখা যুক্ত ডাল কেটে নিয়ে আসি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি লাইলা মজনুর ডিমও চেক করব। মনে আছে তো, লাইলা মজনুর ডিম ইনকিউবেটরে বসিয়েছিলাম, আছে তো মনে? চলো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, মজাদার হতে চলেছে। শেষের দিকে আমি ডিম চেক করবো। ওকে, ওয়েট, বাগানে যাবার আগে চলো টোনাটুনিদের ঘরে একটু টুকি দিয়ে আসি, আর দেখি আজ কটা ডিম দিয়েছে। সেদিন তো দুটো দেখেছিলাম, আজ আবার ম্যাডাম কি সারপ্রাইজ দেয় দেখি কটা হলো। আর দাঁড়াও, ওদের না একবারে ক্যালসিয়ামটাও দিয়ে দিই। কি করবো, এটাকে খুলে নি, দাঁড়াও। হ্যাঁ যাবো, দাদি হচ্ছে ওই ককাটিলের যে কলোনি রয়েছে না, ডাব ককাটিল, ওর জন্য ডাল আনতে যাবো। ডাল এনে ছাদে গামলায় মাটি দিয়ে পুঁতে দেবো। এই দেখো কয়েক ড্রপ, 1 ফোঁটা, 2 ফোঁটা, 3 ফোঁটা, যথেষ্ট, এনাফ। আর বাকিটা এখানে জল দিয়ে ধুয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে মিক্স করে আমি ওদের খেতে দিয়ে দেবো আর কি। একদম ঝরঝরা সুন্দর সরু সরু ভাত। এই যে তুলসী পাতা দিয়েছিলাম, খেয়েওছে মনে হয় কিছুটা, এই দিয়ে দিলাম। 2টো পাখি তো এতগুলো লাগবে না, ওই কটা খাক, এনাফ, ওই কটাই এনাফ। এই কটা আবার আমি মুরগিতে দিয়ে দেবো। দাঁড়াও, ও যেটা বলছিলাম, আজকে দেখবো কটা ডিম আছে। গুদুলি দেখতে দিবি, ভয় পাবি না তো? দাঁড়াও একটু ফ্ল্যাশ জ্বলে, এই দেখো এবার দেখা যাচ্ছে কটা আছে। 4টে দেখা যাচ্ছে না? একটু সরবে ম্যাডাম জি, একটু সরবেন। হ্যাঁ 4টে আছে, ওই দেখো 4টে ডিম কিন্তু আছে আপাতত। ঠিক আছে, চাপ নেই, আমি চলে যাচ্ছি। আমি গেছিলাম বলে আবার খোঁজ নিতে গেছে, দেখো টুকি মেরে খোঁজ নিতে গেছে। আমি আবার কি করলাম, ওর বউ বাচ্চার সাথে কিছু করে ফেললাম নাকি? তো হ্যালো পেটস লাভার ভাই और बहनों, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইউনিক বাংলা আর্ট। আর তোমাদের সাথে আমি কে অনু। দেখ তো ওইটাই কাজ হবে তো, ওইটাই ধর তো, দাঁড়া, ডালটা এখানে থাক, দেখি নামিয়ে দেখি। এই যে এই ডালটা হবে, ওরে বাবা পড়েছে। এইটাই ভালো কাজ হবে, কারণ অনেকগুলো ডাল আছে বাঁকা তারা। এইটা টবের মধ্যে গামলার মধ্যে গেড়ে দিলেই সুন্দর হবে। কোনটা? না ওগুলো বলো না, এইটাই ভালো ছিল। এইটাকে একটু সাইজ করে নি, বুঝতে পারলে? এই যে মাথার এই ডালগুলো না কেটে ফেলে দেবো, নরম অংশগুলো ফেলে দেবো, আর শক্তগুলো থাকবে। আর রইলো পরে এই ডালটা, দাঁড়াও ছেটে দিই। বাবা এক হাতে কি আর হয় রে বাবা। না টিপ রে, এক কোপ এক জায়গায় পড়ে। ও মা, দেখ ভেঙে গেছে, টান দে, হ্যাঁ দে। এই তো দেখি তোলো ভাঙাটা তোলো। আমার দিকে দেখো, দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে ডালটা। ঠিক আছে, হলো দেখো ডালটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আগে এইটা নিয়ে গাড়ি, তো তারপর দেখা যাবে, যদি কোনোটা লাগে তো আবার এসে নিয়ে যাবো। চ বাবু, দেখো সুন্দর হয়েছে ডালটা। চলো মনা, এই কটা আমি নিয়ে যাচ্ছি। চলো হাঁটো। দেখো আমাদের ডাল কাটা তো হয়ে গেল, এবার যদি আরো লাগে তারপর পরে এসে নিয়ে যাবো। চল মনা, এটাই গেড়ে দেখি, ভালো হবে। ডালটা কিন্তু ভালো হয়েছে। চল বন্দে মাতরম। দেখো গাইস, ছাদে আমি ডালও নিয়ে গেছি, মাটিও নিয়ে গেছি গামলায় করে, এবার পুঁতেও দিয়েছি। চলো সেটা দেখাই তোমাদের। আর হ্যাঁ, বালি দেওয়া লাগবে, একটু বালি দেওয়া লাগবে। যে বালিটা আমি এই ঘর থেকেই নেবো। চল ফটাফট করে যাই। দেখো এখানে বালি আছে,
বালিটা দেওয়ার প্রধান উদ্দেশ্য কি সেটা জানাচ্ছি। তারাও আগে বালিটা আমি বেশি না, অল্প করে কটা নিয়ে নিই, ঠিক আছে? এই যে বালিটা, এই বালিটা আমি দেব যে গামলাটায় আমি গাছের ডাল পুঁতেছি সেই গামলার ওপরে। এতে করে কি হবে, এই বালির মধ্যে পাখিগুলো গিয়ে আরামসে স্নানও করতে পারবে। এই দেখো, দেখেছো ডাল পুঁতে দিয়েছি আমি, আর ওই যে মাটি দিয়েছি। এবার বাকি যেটুকু ফাঁকা আছে না, ওইটাই বালিটা দিয়ে দেবো। ওঠো ওঠো, নামিয়ে নি, তারপর আমি যাই মতো মতো না খাই। এই দেখো, এদের কিন্তু বালিটা দিয়ে দিচ্ছে। গামলা উঁচু করে দিলে ভালো হয়। সাইড করে ঠিক আছে, নাও বালিটা আমি দিয়ে দিলাম, ব্যাস ঠিক আছে কমপ্লিট। আর বাকি যে বালিটা আছে এগুলো কবুতরদের দিয়ে দেবো। এই দিয়ে যে ফাঁকাটা আছে না, এই ফাঁকাটা দিয়ে দেবো। যা, এখান দিয়ে একটু বিছিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় ওরা এখানে এসে কিন্তু বালির স্নান নিতে পারে, ঠিক আছে? ব্যাস, তো দেখো মোটামুটি কমপ্লিট। কালার করার পালা এবার। আর এরা দুটো দেখো, কুদি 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 কুদি। এদের না এই নেস্টিং ম্যাটেরিয়াল, নেস্টিং হাড়ি ফাড়ি দিতে একটু দেরি করব, কয়েকদিন বাদে দেবো জানো তো, কারণ নতুন জায়গায় এসছে, একটু মানিয়ে নিতে হবে, খাপ খাওয়াতে তো একটু সময় লাগবে না। তার উপর আমারও কেমন যেন ভয় ভয় লাগছে এদের দেখে, এরা এত ভয় পায়। তার থেকে সবথেকে বড় কথা ককাটিল, ককাটিলগুলো এত ভিতরে ভাই কি বলবো। ককাটিল দুটো কিন্তু দিব্যি একসাথে বসে রয়েছে, কিন্তু ডায়মন্ডটা ওদের ভাই এখনো পেয়ার হয়নি, দেখেছো? এই যে মেলটা বসে রয়েছে আর ফিমেলটা এইখানে গোত্তা মেরে রয়েছে, ওদের এখনো ভাব ভালোবাসা হয়নি। তো ভাই এইখানটা হচ্ছে আমার ডিমটা বসানো আছে হ্যাচ করার জন্য। দেখো আলো কিন্তু দেখা যাচ্ছে হালকা, দাঁড়াও ফ্ল্যাশটা অন করে নি। ফ্ল্যাশ অন হয়ে যায় রে ভাই, এই তো। আরে থাম না রে, দাঁড়াও এটা নামিয়ে নি। এখান দিয়ে নামাতে হবে, নাহলে তারটা প্যাঁচ পড়ে যাবে। খুলজা সিমসিম খুলজা। তো এই দেখো আমার সেই ডিমগুলো প্রায় হ্যাচ হয়ে এসেছে। আজকে তোমাদের দেখাবো, আজকে প্রায় 17 থেকে 18 দিন হবে তো অবশ্যই। তো এই স্মাইলিগুলো কেমন আছিস? স্মাইলি স্মাইলি, এটা ব্যাটা ছেলে ডিম, আর এটাও ব্যাটা ছেলে ডিম। আমার পুচকুগুলো কবে যে বেরোবি? একটা মাত্র মেয়ে ডিম দেখি। এবার আমি তো ছবি এঁকেছি, এরপর দেখবো সত্যি সত্যি কটা ছেলে কটা মেয়ে বেরোয়। এই চলো দেখাচ্ছি তোমাদের, লাইটের ইয়ে ধরে দেখতে পাচ্ছ? কি মনে হয় আর কতদিন লাগতে পারে একটু কমেন্টে বলো তো তোমরা। তো ভাই লোক আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, রাধে রাধে।